हेलो फ्रेंड्स अस्सलाम वालेकुम वेलकम बैक टू माय चैनल शेफविंड रेसिपी। आज के आमी रमजान उपलक्षे किछु ফরজান नास्ता आपनादेर साथे शेयर करब। एखाने आमी प्रथमेई অন্তন बानाबो, जार कारणे एखाने आमी पैने दिए दिছি सामान्य परिमाण तेल, पेঁয়াজ कुचि, तारपर दारचिनी, एलाच, सामान्य परिमाण हलुद गुঁড়া, तारपर धनिया जिरार गुঁড়া, गरम मशला, तारपर दिए दिছি आमी एखाने स्वादमतो लवण। मशलाटा आमी एकटु कषिয়ে নিচ্ছি। तारपर आमी एखाने दिए दिलाम सिদ্ধ करे राखा मुरगिर बुकेर मांस। एरपर दिए दिছি गाजर कुचि, तारपर आमी एखाने दिए दिছি आलू कुचि, तारपर स्वाद मतो दिए दिलाम काঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করে নেবেন, তারপর স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিবেন। এটা আমি নেড়ে চেড়ে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। হালকা একটু নরম হওয়ার পর আমি এখানে পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিলাম 2 চা চামচ। এটা আমি রান্না করব নেড়ে চেড়ে, ভাজিটা মিডিয়াম ফ্লেমেই রান্না করব যতক্ষণ পর্যন্ত এটা নরম হয়ে না আসে। তারপর কিছুক্ষণ পর আমি এটা আবার নেড়ে চেড়ে দিচ্ছি। মুরগির বুকের মাংসটা আমি লবণ আর আদা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর আমি এখানে অল্প পরিমাণ পানির ভিতরে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিং এর কাজ করবে। তারপর আমি এখানে 1 চা চামচ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার। আপনারা চাইলে 1 ফালি লেবুর রস দিয়ে নিতে পারেন। এই তো আমার ভাজিটা হয়ে গেছে মোটামুটি। এবার আমি গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। পরিমাণ লবণ লাগবে তো লবণটা অ্যাড করে দিলাম। ব্যাস ভিতরের পুরটা হয়ে গেল। এবার আমি বাইরের শেলটা রেডি করব। এখানে আমি ময়দা নিয়ে নিছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হালকা একটু মিক্স করে এখানে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে নরমাল পানি দিয়ে ডোটা করব। প্রথমে আমি হাফ কাপ পানি নিয়েছি, তারপর মেখে নিচ্ছি। রুটি পরোটার ডো যে রকম হয় সেম প্রসেসে হবে। নরমাল টেম্পারেচারে পানি দিয়ে আমি ডোটা রেডি করতেছি। এটা মথা হয়ে গেল। 5-10 মিনিট এটা রেস্টে রেখে তারপর এটা আমি বেলে নিচ্ছি। এটাকে আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। একটা বড় সাইজের রুটি করে ফেলবো প্রথমেই। তারপর আমি একটা কাঁটা নিয়ে এভাবে কেটে নিচ্ছি যাতে রুটিগুলো সব সমান সাইজ হয়। এরপর আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি উপরে। সয়াবিন তেল দিয়ে চারপাশে হাত দিয়ে স্প্রেড করে দিচ্ছি। এরপর আমি কর্নফ্লাওয়ার ডাস্ট করব। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে এটা খুবই মুচমুচে হয়। সেম রুটি দিয়ে আপনারা চাইলে মোমোস বানাইতে পারেন, সেম প্রসেস। এই শেলটা দিয়ে সবগুলো রুটি আমি একটার উপর করে নিচ্ছি। যারা নতুন আছেন তারা কম নেবেন, 2টা অথবা 3টা করে নেবেন। আমি এখানে 4-5টা করে নিয়েছি। তো আবার বেলে নিচ্ছি বড় করে। রুটি বেলা হয়ে গেল। এটা আমি এখন তাওয়ায় দিয়ে দিব। একদম মিডিয়াম ফ্লেমে আমি এটা সেঁকে নিচ্ছি, উল্টে পাল্টে। হালকা একটু সেকার পরে এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, রুটিগুলো আলাদা করে নিচ্ছি। গরম খুবই, হালকা একটু ঠান্ডা হওয়ার পর আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে স্প্রিং রোল, সমোসা সবকিছুই হবে। এবার আমি সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতো পছন্দ মতো করে নেবেন। এবার আমি একটা
পেস্ট তৈরি করতেছি। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর আমি 2 টেবিল চামচ ময়দা দিয়ে একটা ব্যাটার রেডি করেছি, এটা বাইন্ডিং দিব। তারপর আমি একটা রুটি নিয়ে এভাবে করে চারপাশে ময়দা লাগিয়ে নিচ্ছি, তার মাঝখানে পুর দিয়ে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। দেখে বুঝে নেবেন কিভাবে করতেছি আমি। একটা অন্তন হয়ে গেল। এভাবে করে আমি আমার সবগুলো অন্তন বানিয়ে নিয়েছি। কিছু অন্তন আমি এখনই ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই মিডিয়াম ফ্লেম থাকবে অন্তনগুলো ভাজার সময়, যাতে ভালোভাবে ক্রিস্পি হতে পারে। এভাবে করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখেই আমি অন্তনগুলো ভেজে নিচ্ছি। পছন্দ মতো কালার করে উঠিয়ে নেব। এই বাকি অন্তনগুলো আমি এভাবে ফ্রোজেন করব জিপার ব্যাগে। আপনারা চাইলে এমনি পলি ব্যাগেও রাখতে পারেন। সবগুলো অন্তন আমি একটা পলি ব্যাগে নিয়ে নিছি। তারপর বাতাস বের করে দিয়ে আমি লক করে দিয়েছি। এখন আমি ছোলাগুলো ভিজিয়ে নিব। ছোলাগুলো ভিজিয়ে কয়েক ঘন্টা তারপর আমি এটা সিদ্ধ করে নিব। তারপর ডিপে রেখে দিব। তারপর আমি ডালগুলো ভিজিয়ে নিচ্ছি। কয়েক ঘন্টা রেখে আমি ডালগুলো ব্লেন্ড করে নিব। ডাল ব্লেন্ড করার সময় অবশ্যই সাথে আদা দিয়ে দিচ্ছি, যাতে ইফতারের আগ মুহূর্তে তাড়াহুড়ো না হয়। এখানে আমি কাবাব করব, কাবাবের প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি মাংস দিয়ে দিলাম, তারপর বুটের ডাল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য একটা আলু দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, কয়েকটা শুকনো মরিচ, তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, তারপর গরম মশলা, তারপর মাংসের মশলা। এরপর আমি পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে নিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর চুলাটা জ্বালিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা আমি সিদ্ধ করার পর ব্লেন্ড করে নিয়েছি। স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, মাংসের মশলা দিয়ে দিলাম 2 চা চামচ, তারপর একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর মিক্স করে নিচ্ছি। মনে হচ্ছে আর একটু পেঁয়াজ বেরেস্তা লাগবে, তো আমি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি আমার পছন্দ শেপে কাবাব করে নিচ্ছি। হাতে অল্প পরিমাণ তেল মেখে নিয়েছি, কাবাব করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। এই তো আমি কিছু কাবাব করে নিয়েছি। নিচে একটা পলিথিন দিয়েছি, তারপর কাবাব রেখেছি, তারপর এর উপর আবার পলিথিন দিয়ে বাকি কাবাবগুলো আমি করে নিব। এরপর সমোসা করব। সমোসার জন্য আমি এখানে প্যানে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। তারপর আমি এখানে গরুর মাংস ছোট ছোট করে কাটা গরুর মাংস 1 কাপ দিয়ে দিলাম। তারপর আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, তারপর গরুর মাংসের মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে বড় সাইজের দুটা আলু দিয়ে দিলাম কুচি করা। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব। এরপর আমার ভাজিটা হয়ে গেল। এরপর আমি এখানে সমোসার জন্য শীট রেডি করতেছি। সেম প্রসেসে অন্তনের শীট যেভাবে করেছি সেম প্রসেসে আমি সমোসার শীটগুলো করে নিচ্ছি। এটা একটু লম্বাটে শেপ করেছি, যাতে আমার কাটা ছাটা কম পড়ে। মিডিয়াম ফ্লেমে আমি সমোসার শীটগুলো রেডি করে ফেলেছি। এই তো এখন আমি সাইজ করে কেটে নিচ্ছি। এভাবে লম্বাটে শেপ করে শীটগুলো রেডি করা হয়, তো একটু কম কাটতে হয়। এখন আমি সমোসা বানিয়ে নিচ্ছি।
একদম ইজি প্রসেসে আপনারাও পারবেন একবার দেখলে। একদিন কষ্ট করে যদি এগুলো বানিয়ে রাখা যায় তো পুরা রমজানের কাজ সহজ হয়ে যাবে। যদিও আমার ভিডিওটা আপলোড করতে খুবই দেরি হয়ে গেছে, ব্যস্ত ছিলাম একটু। এই তো আমার সমোসা রেডি হয়ে গেল। এখানে অন্থনগুলো শক্ত হয়ে গেছে, তো এখানে আমি কিছু ঝাল পুলি পিঠা করেছি, ঝাল পুলি পিঠা। এবার আমি কিছু পরোটা করে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নিয়ে নেবেন, তারপর স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 3-4 চামচ চিনি, মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল, আবার মিক্স করে নিচ্ছি। এটা আমি গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ডোটা করব। অল্প অল্প পানি দিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে ডো করলে একদম সফট হবে পরোটা। আর পরোটার ডো যত আপনি মথে নেবেন তত আপনার পরোটাটা খুবই সফট হবে। এটা আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এই তো আমি এটা 2 ভাগে ভাগ করে নিচ্ছি ডোটা। এরপর আমি লেচি কেটে নিচ্ছি। এবার আমি রুটি বেলে নিচ্ছি। একদম ইজি যেটা হয় আমার কাছে, সহজ যেটা, সেই ভাঁজটাই দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার সুবিধার্থে আমি বোতলের চিপিটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি যাতে ইজিভাবে তেলটা দেওয়া যায়। এবার আমি ফোল্ড করে নিচ্ছি। এই তো আমি সবগুলা ফোল্ড করে নিয়েছি। এবার আমি প্রথমের দিকে যে পরোটাগুলো ভাঁজ করেছিলাম সেই পরোটাগুলাই বেলে নিচ্ছি। এভাবে করে আমি আমার সবগুলো পরোটা বেলে নিচ্ছি। নিচে একটা প্লাস্টিক দিয়ে তারপর আমি একটা পরোটা রাখলাম, তারপর আবার একটু পলি ব্যাগ দিয়ে দিলাম। এভাবে করে আমি আমার সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। আজ এ পর্যন্ত। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। রমজানে আপনাদের কাজকে আরও সহজ করে দিতে পারে আমার এই রেসিপিটা। আশা করছি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ।